ওইভাবে করি না, একটু নিজের মতো করে করি। এবার আমি এই চিকেনগুলো দিয়ে দেব। একটু সিমে করে নিয়ে চিকেনগুলো আস্তে আস্তে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের সাথে মিশানোর সঙ্গে সঙ্গে আমি আস্তে আস্তে করে ফ্লেমটাও একটু বাড়িয়ে দিলাম, কারণ কি ফ্লেমটা না বাড়ালে এটা মিশবে না ভালো। এবার এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এই রান্নাটা মোটামুটি ঢাকা দিয়ে দিয়েই হবে। মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে দেখে নিতে হবে যে এটা কতটা হয়েছে। এবার দেখি, একঘেয়েমি মাংস থেকে একটু আলাদা। দেখো মাংসটার রঙটা একটু অন্যরকম চেঞ্জ হয়েছে, একটু অন্যরকম হয়েছে, আরও জল বেরিয়ে এসছে। এটা আস্তে আস্তে হবে। দেখো আমি কিন্তু এটার মধ্যে হলুদ দিইনি, শুধু লাল লঙ্কা দিয়েছিলাম, মানে কাশ্মীরি মির্চ দিয়েছিলাম, তাতেই একটা সুন্দর কালার এসছে। আমি এই কালারটাকেই রাখতে চাই, সেই জন্য আমি এর মধ্যে হলুদটা দিচ্ছি। ঠিক আছে, তোমরা চাইলে ওর মধ্যে হলুদটা অ্যাড করতে পারো। এটাকে আমি আবার ঢেকে দিলাম। এইভাবে আস্তে একটু ক্র্যাশ করে রেখেছি, রেখে এটার সাথে দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিতে হবে। এবার এটাকে আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দিতে হবে 10 মিনিট।
দেখো তৈরি হয়ে গেছে আমাদের মেথি চিকেন বলো, চিকেন রসা বলো, নতুন একটা পদ্ধতিতে চিকেন। এবার শুধু টেস্ট করার অপেক্ষায়। এটা ভাতের সঙ্গে, জিরা রাইসের সঙ্গে অথবা পরোটার সঙ্গে, রুটির সঙ্গে বেশ ভালোই লাগবে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো।